আমার একটা বাড়ি ছিল পদ্মা নদীর তীরে। ৭ পুরুষের জনম গেল খড়কুটার নীড়ে। একটুখানি উঠান ছিল, ছোট্ট একটি ঘর। পাশেই ছিল বাবা মায়ের পুরনো কবর। দক্ষিণে এক পুকুর ছিল, কানায় কানায় জল। দক্ষিণ হাওয়ার ঢেউগুলো এলে করত টলমল। হালের ২টা বলদ ছিল, একটা দুধের গাই। ওরা যেন আমার আপন ছিল, ভগ্নী আর ভাই। ঘরের দরজার সামনে ছিল ২টি লাল গোলাপের চারা। সারা বাড়ি করত ফুলের গন্ধে মাতোয়ারা। লাল পুঁইয়ের এক মাচা ছিল আঙ্গিনার এক পাশে। পুঁইয়ের ডগায় দুধ তখন দক্ষিণা বাতাসে। তাজমহলের রূপ ছিল মোর সবুজ শ্যামল নীড়ে। আসতে যেতে পথের প্রতীক চাইতো ফিরে ফিরে। এই বাড়িতেই তেমন সুখে যাচ্ছিল দিন কেটে, যেমন সুখে শিশুরা সব ঘুমায় মায়ের পেটে। আমার ওই সুখ সইল না আর পদ্মা নদীর প্রাণে। বান ডেকে সে ঢেউ তুলে মোর বক্ষে আঘাত হানে। ঘর বাড়ি সব ভাসিয়ে নিল, ভাসাইল ২ আঁখি। অশ্রু ছাড়া রাখল না মোর কিছুই সে আর বাকি। কাল যেখানে ছিল আমার মাথা গোজার ঠাঁই, আজ সেখানে জলের ঢেউয়ে আমার কিছুই নাই। বাবা মা আমার ঘুমিয়েছিল কাল যে মাটির ঘরে, আজ সেখানে নদীর পানি রঙ্গে খেলা করে। ৭ পুরুষের স্মৃতির মতো নাই তো কিছু আর। নদীর জলে ভাসছে তাদের গোর কবরের হার। নদীর জলে হার পেলে কেউ বক্ষে তুলে নিও, গোর হারা মোর মায়ের আবার দাফন করে দিও। কাল যেখানে বাঁধা ছিল আমার হালের বলদ গাভী, আজ সেখানে বানের জলে ভাসছে হাবি জাবি। তাদের সাথে যদিও আমার রক্তের বাঁধন নাই, তবুও তারা ছিল আমার ভগ্নী আর যে ভাই। আমার সুখে হাসত ওরা, কাঁদত আমার দুঃখে। নিজের বাছুর উপাস রেখে দুধ দিত মোর মুখে। হাসি মুখে আমার সাথে টানত ওরা হাল, ভাইয়ের মতো সঙ্গ দিয়ে আসছে চিরকাল। আমার এই সুখ সহ্য হয়নি পদ্মা নদীর চোখে, ঢেউয়ের আঘাতে ভেঙে দিল ভাই বাঁধনের বুকে। আমার এই কবিতাটি আবৃত্তি করা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।